আসসালামু আলাইকুম। আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি আজ হাজির হয়ে গেলাম একটি ফ্যামিলি ব্লগ নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকের ভিডিওতে থাকছে আমার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়া দাওয়া রান্নাবান্নার কিছু ফুটেজ। আমি আজকে রান্না করব ডিমের কোরমা আর মুরগির মাংস রান্না করব আলু দিয়ে আর পোলাও। এই আজকে আমাদের দুপুরের মেনু। শুরুতেই দেখতে পেলেন আমি সব গুছিয়ে নিয়েছি। বাদাম, 3 ধরনের বাদাম, পোস্তদানা, এগুলো আমি ব্লেন্ড করে নেব। পেঁয়াজ ব্লেন্ড করে নেব। তারপরে টক দইটা ঘরেই তৈরি করে নিলাম। আর বাকি তারপর আদা পেস্ট করতে হবে, সবই রেডি করে নিয়েছি। তারপর রান্নাটাও এবার বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি মুরগির মাংসটা রান্না করব, তাই পেঁয়াজ আর পরিমাণ মতো তেল দিয়ে একটু ভেজে বাকি মশলাগুলো যেমন আদা রসুন এগুলো দিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর শুকনো উপকরণ যেমন হলুদ, লবণ, মরিচ, তারপরে জিরা, ধনিয়া এগুলো দিয়ে আর একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমরা যেভাবে মুরগি বা গরু মাংস রান্না করি ঠিক সেভাবেই, হয়তো সবাই পারেন। আর যারা নতুন রাঁধুনি তাদের জন্য হয়তো একটু হেল্প হয়ে যাবে এই আর কি, তাই একটু বলা। তারপর আমার মশলাটা তো মোটামুটি কষানো হয়ে গেছে। এবার মুরগির মাংসগুলো দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এদিকে আমি ডিমগুলোকেও সিদ্ধ করে রেখেছিলাম আগেই, এবার ভেজে নিচ্ছি। তারপর মুরগির মাংসটা কষানোর পর আমি দিয়ে দিলাম আলু একটু বেশি পরিমাণে দিয়েছি। অনেকে বলতে পারেন আর কি মাংস থেকে আলু বেশি। অবশ্য আমাদের ফ্যামিলিতে সবাই আলু খায়, আমরা একটু আলু প্রিয় মানুষ। তারপর এটার মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, দেওয়ার পর আরেকটু ভালোভাবে কষিয়ে নেই। আর এদিকে আমি ডিমের কোরমাটাও বসিয়ে দিয়েছি। আমার অন্য আরেকটা ভিডিওর মধ্যে এই ডিমের কোরমার রেসিপিটা আছে, হয়তো দেখে নিতে পারেন। আর কোরমাটা হয়ে যাওয়ার পর আমি একটু ঘি দিয়ে দিলাম। আর এদিকে বাচ্চারা স্কুল থেকে চলে আসছে, তাই তাদের জন্য একটু তরমুজ কেটে নিচ্ছি। আর তাদের টিচারও আসছে, তাকেও দিলাম। এদিকে আমার রান্নাও প্রায় শেষ হয়ে গেল, টেবিলে নিয়ে আসলাম। পোলাও, মুরগির মাংস, কোরমা, তারপর একটু সালাদও কেটে নিয়েছি, টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ। যখন খাবার খাবে তখন তেল আর লবণ দিয়ে মেখে নেব। এই তো খাবার খেতেও বসে গেল। ওরা পরীক্ষা দিয়ে, আমার ভাইরা পরীক্ষা দিয়ে চলে আসছে, ওদেরকে খাবারটা দিয়ে দিলাম। আর আমার যে ভাই টিচার ও আসলে আমি খেয়ে নেব। ওরা খাচ্ছে আর দুষ্টামি করছে একজন আরেকজনের সাথে। আর এদিকে সন্ধ্যায় তো একটু চটপটি খাবো, তাই বুটটা সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়, সেটা ডিটেলসে দেখাইনি। আর এদিকে আমি ঘরেই চটপটির মশলাটা তৈরি করেছি, যা যা লাগবে সেগুলি দিয়ে মশলাটাও তৈরি করে নিলাম। চিলি ফ্লেক্সটাও করে নিলাম। দুপুরে খাবার খেয়ে আমি তারপরে মশলাগুলোকে রেডি করে রেখেছিলাম। তারপর সন্ধ্যায় ফুচকাগুলো ভেজে নেব। আজকে আমি তেলে ভাজবো না, ফুচকাগুলো আমি লবণ দিয়ে ভাজবো। এই লবণগুলিতে আরও একবারও আমি ফুচকা ভেজেছিলাম, তাই লবণের কালারটা একটু অন্যরকম। লবণ দিয়ে ফুচকা ভাজলে ফুচকাগুলো খালি খেতে খুবই টেস্টি হয়, কারণ একটু নোনতা নোনতা লাগে তো তাই। ফুচকা ভাজা শেষ হয়ে গেলে এবার আমি গরম পানি দিয়ে ডালগুলোকে একটু রেডি করে নেব মশলা টশলা দিয়ে। এদিকে তেঁতুলের টকও রেডি, তারপরে শসা, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ সেগুলো আমি রেডি করে নিলাম। তারপরে টেবিলেও নিয়ে আসলাম। তারপর সবাইকে দিয়ে দিচ্ছি। সবাই বলতে আমার ভাইরা, আমার বাচ্চারা, আমি সবাই খেয়ে নেব।
আশা করছি আজকের ভিডিওটাই আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর বেশি ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যতটুকু চটপটিতে সেদ্ধ বুট প্রয়োজন ততটুকু রেখে বাকিটা আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি, পরবর্তীতে আবার খাওয়া যাবে। আর সবাই ধৈর্য সহকারে দেখেছেন, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।